Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel ANNISHA'S English Academy. শুদ্ধভাবে ইংলিশ বলতে ফর স্পোকেন ইংলিশ আমাদের প্রথম যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে IPA, International Phonetic Alphabets. There are 44 phonetic alphabets or sounds. এই IPA গুলো যদি আমরা শুদ্ধভাবে শিখে ফেলতে পারি তাহলে আমাদের স্পোকেন ইংলিশ, আমাদের প্রোনাউন্সিয়েশন অনেকটুকু ইমপ্রুভ করবে। আমরা অনেক সময় ডিকশনারি খুললে দেখতে পাই একটা ওয়ার্ডের পাশে দুটো স্ল্যাশের মধ্যে কিছু একটা লেখা আছে, বাট এটা আমরা বুঝতে পারি না। এই লেখাটাই হচ্ছে IPA। এই লেখাটাতে বলা আছে এই ওয়ার্ডটাকে আমরা কিভাবে প্রনাউন্স করব। স্পোকেন ইংলিশের প্রথম স্টেপ হচ্ছে IPA শিখতে হবে। আমি আমার আজকের ভিডিওতে শেখাবো how to pronounce long vowel sound correctly. So let's begin. So in this video I'm gonna discuss about 5 long vowel sounds. 5 long vowel sounds বোঝার একটা উপায় হলো সাউন্ডস এর পাশে দুটো ডটস দেখতে পাচ্ছেন। এই ডট দুটো যখন দেখতে পাবেন তখন you can easily understand that it is long vowel sound. In short vowel sound we don't need to stretch it. আমাদের জাস্ট কুইকলি আমরা বলি ই, বাট ইন লং ভাওয়েল সাউন্ড যখন আপনারা দুইটা ডট দেখবেন তখন স্ট্রেস করে বলতে হবে, লাইক ই আ, লাইক দিস। ওকে, তো আমাদের প্রথম যে সাউন্ডটা সেটা হবে ই, ই, বিট, আ, আ, বাট, ও, ও, boat, a, but, foot. So that's all for today. At last, to speak English fluently, you have to listen a lot. You have to love English, repeat English, and then practice as well. Goodbye. See you in the next lesson.